30,800 টাকা 700 টাকার আশেপাশে এএমডির চমৎকার একটা সিস্টেম নিতে পারেন। কেসিং হিসেবে নিতে পারেন অ্যাপটেকের CS40, একটা হোয়াইট কালারের কেসিং, ভাল লাগবে এবং বেশ চমৎকার একটা কেসিং। সাথে একটা ভালো মানের প্রসেসর রাইজেন 5600G 6 কোর 12 থ্রেডের বাংলাদেশের জাতীয় প্রসেসর। এরপরে একটা NVMe নিতে পারেন এখানে কিংসম্যানের, এটা হচ্ছে 256GB, বেশি রিডার স্পিড আছে 3300। মাদারবোর্ড হিসেবে নিতে পারেন, এটা হচ্ছে গিগাবাইটের A520MK V2, এটা 8,200-300 টাকার আশেপাশে হয়তো পাওয়া যেতে পারে। অথেন্টিক মাদারবোর্ড। পাওয়ার সাপ্লাই হিসেবে নিতে পারেন A250 একটা ওয়াটের পাওয়ার সাপ্লাই, অ্যাপটেক ব্র্যান্ডের, 2 বছর তার ওয়ারেন্টি প্রোভাইড করে। আমার মনে হয় যে সর্বসাকুল্যে এখানে 30,700-800 টাকার মধ্যে আসতে পারে। বাজেটের মধ্যে একটা রাইট চয়েস, সব ধরনের কাজে ব্যবহার করতে পারে।